আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সকল ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আসলে ইদানিং একটু বেশিও লেট হয়ে যায় ভিডিও আপলোড করার, একটু বিজি টাইম যাইরো, যার কারণে আমি সময় বার করিয়া ভিডিও আপলোড করতাম পারলাম না। আর কি তার লাগে আমার টাইম বিজি যাইরো, তাও আপনার লগে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। আর আজকের মতো আমার ভিডিও দেখো আপনারা ফুল, আশা করি আপনার কাছে ভালো লাগবো আমার আজকের ভিডিও। তো এখানে দেখতে পারা একটা সেভ একটা গ্রোসারি শপ, ওটা কি একটা বক্স আইছে আমার লাগি। তো আমি কিছু অর্ডার করছি না, আমি ইনস্টাগ্রামের একটা গিভওয়ে মানে উইনার হয়েছি, তো এর লাগি তারা আমারে এই গিফট বক্সটা দিছেন। আপনারা যারা আমারে ইনস্টাগ্রামও ফলো করেন তারা অবশ্যই জানরা আমি অনেক ধরনের গিভওয়ের মধ্যে এন্ট্রি করি। তো এটাও একটা আছিল, আমি এন্ট্রি করছি আর তারপরে ও গিফট বক্সটা উইন করছি। তো বক্সটা আজকে খুললাম আর হয়ে আপনার লগে শেয়ার করি বক্সের মধ্যে কিতা কিতা আছে। তো বক্সটা খুলছি, আপনারা আমার লগে দেখো কা। এইগুলা হইলে গিয়া আইস ব্যাগ। তো ফার্স্টে আমি জানছি না এখানে আইস ব্যাগ তো হয়েছে, তো পরে যখন আমি আস্তে আস্তে দেখলাম তখন দেখলাম যে এখানের মধ্যে তারা ব্রেস্ট চিকেন দিছেন। তো যাতে ব্রেস্ট চিকেনটা নষ্ট হয় না এর লাগি তারা ওলাখান আইস ব্যাগ দিয়া দিছেন। তো কোন সময় তারা ডেলিভারি করছেন এর লাগে আইস ব্যাগটা মানে আইস ব্যাগর আইস মেল্ট হয়ে গেছে। আইস ব্যাগর আইস মেল্ট হওয়ার পরেও ব্রেস্ট চিকেন কিন্তু ভালো আছিল, নষ্ট হয়েছে না। আর দেখতে পারা তারা এখানে আমার এক কন্টেইনার ওলাখান খাটা ব্রেস্ট চিকেন দিছেন। আর এটার প্রাইস আছিল 6 পাউন্ড, 6 পাউন্ডর ব্রেস্ট চিকেন। আর এটা হালালও আছিল। তো ঠিক আছে, ব্রেস্ট চিকেন পাইছি, খারাপ নাই। ব্রেস্ট চিকেন দিয়ে যে কোনো কিছু করা যাইব। তারপরে আমি কেন পাইছি এলিফ্যান্ট আটা, তো এইটা মিডিয়াম আটা যেটা ওটা পাইছি। আর তারপরে আমি পাইছি টমেটো। তো এখানে 5টা বড় বড় টমেটো, ছোটও নাই মাঝারিও নাই, বড় আছে অনেক। আর এখানে 1 কেজি পেঁয়াজ। তো 5টা টমেটো বড় বড়, এগুলো তো মনে হয় 1 কেজি হয়ে যাইব। তারপরে আমি পাইছি ধনিয়া পাতা। তো খারাপ নাই, খারাপ কিতা এখানে বড় বড় কাঁচামরিচও পাইলাম কয়েকটা। আর দেখি কিতা পাইলাম। আর এলাকা এখানে একটা ইয়েলো লেমন। আর রাজাতা কি আমি পাইছি জিরা, আস্তা যে জিরা ওটা পাইছি আমি। আর আরো কয়েকটা মশলা আমারে রাজাতা কিও দেওয়া হয়েছে। তো দেখলাম রাজাতা কি কিতা পাইলাম। তো আগর যেগুলা এগুলা আমি সুপার স্টোরের তরফ থেকে পাইছি। তারপরে এখানে প্রাইডসে ওটার তরফ থেকে একটা তেল পাইছি। আর তারপরে আমি রাজা কোম্পানি থেকে রাজার মশলা পাইছি। আর যে পাটাক থেকে একটা মিক্স পিকল পাইছি। তো মানে তারা কয়েকটা মিলিয়ে আর কি একটা গিফট দেন তারা, তো যাতে তারা সবরও আর কি প্রমোট হয় এর লাগি। তো দেখতে পারা চিলি পাউডার, হালদি পাউডার, তারপরে গরম মশলা, মানে সব তো মোটামুটি তারা দিছেন ছোট ছোট প্যাকেট। তো ও আছিল আমার সব জিনিস গিফট বক্স থেকে আমি পাইছি। আর তারা আসলে গিফট বক্সগুলা বা গিফটগুলা করেন তারার কোম্পানির প্রমোট হইবার লাগে। তো তারা ইনগ্রিডিয়েন্টগুলা গিফট করবা আর তারা চাইন যে যেও উইনার হইন তাই যাতে একটা কিছু ও যে সব ইনগ্রিডিয়েন্ট দিয়া কিছু রেসিপি ক্রিয়েট করেন যেটা তারার লাগে তারার প্রমোটর লাগে হেল্প হয়। তো ওটাও তো আমিও দেখি আজকে কিছু একটা বানাইমো, এখানেও যেটা ইনগ্রিডিয়েন্টস আছে সবটা ইউজ করিয়া। তো দেখা যাক কিতা বানাই আর আপনারা আমার লগে থাকা, আমি কিতা বানাই দেখোকা। তো আমি আজকে ডিসাইড করছি কেন আমি স্পাইসি চিকেন মশলা বানাইমো আর সার্ভ করবো। আর যে আটা পাইছি ও আটা দিয়া রুটি বানাইয়া। তো আপনার লগে রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনার কাছেও ভালো লাগবে। প্রথমেও আমি একটা প্যান নিচে গিয়ে আর প্যানটা একটু গরম হওয়ার পরে আমি অ্যাড করছি 2 টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হওয়ার পরে আমি অ্যাড করলাম 1 টেবিল চামচ আদা আর রসুন কুচি। তো আমি খুব একটা পেস্টও করছি না, আবার বেশি কুচি কুচিও রাখছি না আদাটারে, মানে মোটামুটি কুচি করছি।
তারপরে আমি তেলের মধ্যে আদা রসুন দিয়ে একটু বালাটিকে মিক্স করে নিলাম গিয়ে, আর যাতে রসুন আর আদাটা তেলের লগে গরম হইয়া একটা সুন্দর ঘ্রাণ বার হয়ে যায়। যখন আদা আর রসুন একটু ব্রাউন লাখান হয়ে যাইব তখন আমরা এড করে লাইমু ব্রেস্ট চিকেনটা কিন্তু তারা যখন আমার দিছেন যে কন্টেনারও ওখানোর মধ্যে ওলাখান খাটা আছিল, আমি কন্টেনারটাকে বার করিয়া জাস্ট একটু বালা থেকে দইয়া পানি জড়াইয়া নিছি কি। তো আমি সম্পূর্ণ কন্টেইনার ইউজ করলাম না, আমি এখানে হাফ নিছি আর হাফ রাখি দিছি অন্য কিছু করার লাগে। তো তারপরে এখন আমি ব্রেস্ট চিকেনটারে আদা রসুনের লগে খুব বালাটিকে একটু মিক্স করিয়া নিমুখে, যাতে একটু বালাটিকে মিক্স হয়ে যায় আর লগে চিকেনটা একটু কুক হয়ে যায় আর ফ্রাই হয়ে যায়। তারপরে এড করে লাইলাম আমি পরিমাণ মতো লবণ। চিকেনগুলা যখন হাফ কুক হয়ে যাইব তখন চিকেনগুলারে আমি প্যান থেকে তুলিয়া রাখি দিব একটা বোলের মধ্যে। আর তারপরে ওই সমান ফ্রাই প্যানের মধ্যেও আরও 1 টেবিল চামচ তেল দিলাইমু, আর তারপরে আমি এড করিলাইমু আস্তা যে জিরা আমার রাজা তাকি দেওয়া হয়েছে, আমি ও জিরা। তো আমি এখানে 1 টেবিল চামচ জিরা নিমু, আপনারা কম বেশি করতে পারেন, তবে আমি পুরা 1 টেবিল চামচও নিমু সুন্দর গ্রানল লাগি এর লাগি। আস্তা জিরা এড করার পরে আমি একটু সময় নিয়ে স্লো গ্যাসও একটু জিরারে বাজিয়া নিমুগি, যাতে সুন্দর একটা গ্রান বাড়ই যায় জিরা তাকি যখন সুন্দর একটা গ্রান বাড়ইব তারপরে আমি এড করিলাম এখানেও বড় সাইজের আস্তা একটা পেঁয়াজ কুচিটাও একটু বড় বড় করেও করবা, খুব বেশি ছোটো করবো না, নাইলে কিন্তু যখন সফট হইব পেঁয়াজটা তখন একবারেও সফট হয়ে যাইব এর লাগে। তারপরে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হইব আমি এড করিলাইমু একটা আস্তা টমেটোরে ওলাখান ছোটো ছোটো করে কাটিয়া। তারপরে পেঁয়াজ টমেটোরে আর একটু ভাজা ভাজা করবো আমি, ভাজা ভাজা করিয়া পেঁয়াজ আর টমেটো যখন একটু ভাজা ভাজা হইব আর একটু সফট হয়ে আইব তখন এড করিলাইমু আমার গুঁড়া মশলাগুলা। তো গুঁড়া মশলার মধ্যেও আমি আমার রাজা থাকি যেগুলা গুঁড়া মশলা পাইছি আমি ওগুলা ইউজ করাম, চিলি পাউডার, হালদি পাউডার আর যে চিকেন মশলা পাউডার ওটা। তো এখানে আমি দিলাইছি চিলি পাউডার, হালদি পাউডার, চিকেন মশলা পাউডার দিয়া আমি বালাটিকে মিক্স করে নিলাম গিয়ে এখন। তো আমি 1 টেবিল চামচ হালদি পাউডার, 1 টেবিল চামচ চিকেন মশলা আর 1 টেবিল আরও হাফ চামচ দিছি আমি চিলি পাউডার, কারণ আমি কইছি এটা একটা স্পাইসি চিকেন মশলা হইব। তো স্পাইসটা অবশ্যই আপনারা নিজেরার উপরে ডিপেন্ড করব যে যতটুকু জাল খায়। মশলাটা যখন একটু বালাটিকে খসে হয়ে যাইব, মশলার উপরে দিয়ে তেল বাসিয়ে উঠবো তখন আমরা এড করে লইব আগে তাকিয়া ফ্রাই করিয়া রাখা আমার চিকেনগুলা। মশলা খসানি তো সবেও জানোইন, এর লাগে আমি ফুল প্রসেস এখানে ভিডিও দেখাইলে অনেক সময় লাগবো, একটু পরে পরেও নাড়াচাড়া করা লাগে, যদি দেখা যায় নিচে দিয়া জ্বলি যায় তাইলে অল্প একটু পানি দিবা, তোলান করিয়াও একটু সময় নিয়ে মশলাটারে খসানি লাগে। আর যে কোনো মশলা টাইপের জিনিসও মশলা যদি একটু বালাটিকে খসানি হয় তাইলে কিন্তু খুব মজা হয়। তো আমার মশলাটা মোটামুটি আমি প্রায় 15 মিনিট ধরিয়া খসাইছে হইতে গেলে, তারপরে আমি অ্যাড করছি চিকেন দেওয়ার পরে খুব একটা সময় মিক্স করা রান্না করা লাগে না, কারণ চিকেনটা কুক, মশলাটাও কুক। একটু মিক্স করার পরে 5 মিনিটের মতো আমরা স্লো গ্যাসে রাখবো,
তারপরে ধরিলাম গরম মশলা আর ধনিয়া পাতা কুচি। আর এখন রেডি আমার চিকেন মশলা সার্ভর লাগি। তো আমি একটা ছোট্ট বাটি নিচে গিয়ে আর চিকেন মশলাটা সার্ভ করে লাইলাম, উপরে একটু ধনিয়া পাতা দিব, জাস্ট দেখার সৌন্দর্য লাগি। আর আমার কাছে কিন্তু ধনিয়া পাতার গ্রান ভালোও লাগে, ধনিয়া পাতা খাইতেও ভালো লাগে। তো আমি সপ্তাহের মধ্যেও একটু দেই ধনিয়া পাতা, বা অনেকে আমি দেখছি ধনিয়া পাতা পছন্দ করেন না, তো তার ক্ষেত্রে ইটস ওকে, না দিলেও হইব। আর তারপরে গরম গরম ফুলকো রুটি দেখতে পারা আমি কেন বানাই লাইছি। তো রুটিগুলাও দিলাইছি, আমি 2টা রুটি বানাইছি। তারপরে তো কাঁচামরিচ লেবু মানে আপনার ইচ্ছা যেটা যেটা খাইতা লই লাইবা। তো আমি ওলাখান সব জিনিস দিয়া প্লেটটা সার্ভ করে লাইলাম। তো দেখতে পারা আমার গরম গরম রুটির লগে স্পাইসি চিকেন মশলা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করিয়া করো, বানাইয়া দেখবা, আপনারা খুবই ভালো পাইবা। এই চিকেন মশলাটা আপনারা যে কোনো কিছুর লগে খাইতে পারবা, এমনি যদি বেশি করে সালাদ বানাইয়া খাইতে চান তাও পারবা। রুটি ব্রেড ভাত যে কোনো কিছুর লগে এই চিকেন মশলাটা যাইব। আর আসলেও খুবই মজা আছিল, স্পেশালি রাজার যে চিকেন মশলা পাউডার দিছি আমি, তার লাগে কিন্তু আরও মজা লাগছে। তো আপনারা যারা এখনও চিকেন মশলার পাউডার ট্রাই করছেন না, তারাও ট্রাই করিয়া দেখবা। আর এটা আছিল ওদিনও বিকালবেলা আমি আমার ওয়াশিং মেশিনটা ক্লিন করবো আজকে। তো ভিতরে আসলে ওয়াশিং মেশিনের কত জিনিস মানে ডাস্ট হয়তো বা রয়, আমরা তো আর দেখতাম পারি না। তো এর লাগে অনেক সময় ওয়াশিং মেশিন নষ্ট হয়ে যায়। তো কয়েকদিন পরে পরে যদি ওগুলা ডেটলর যে ওটা বা বিভিন্ন ওয়াশিং মেশিন ক্লিনার আছে আরও অনেক জাতি, তো আমি আসলে আর কোনো জাতি ট্রাই করছি না কোনো সময়। আমিও ডেটলর ওটাও ট্রাই করছি, আর আমার কাছে এটা খুবই ভালো লাগছে। তো কয়েকদিন পরে পরে আমি ওটাও ট্রাই করি ওয়াশিং মেশিনের ভিতরটা ক্লিন করার লাগি। তো প্রসেস তো আপনারা যে ওয়াশিং মেশিনের ক্লিনারের বোতলের মধ্যেও লেখা আছে কিলান কিতা ইউজ করতা, পুরাটা ক্লিনার দিলেই বা আমি অল্প একটু রাখবো বাইরে ক্লিন করার লাগি, আর বাকি সব আমি ডালি লাইমো। আমার সপ্তাহ ডালা শেষ, আর দেখতে পারলাম সপ্তাহের অবস্থাও খারাপ হয়ে গেছে। কয়েকদিন পরে পরে যে কোনো জিনিসও ক্লিন না করলে কিন্তু বালা থাকে না। তো এখন আমি অন করিলাম ওয়াশিং মেশিন, আর ওয়াশিং মেশিন অন করলাম আমি টুথ দিছি, তারপরে 60 ডিগ্রি দিছি, দিয়া এখন আমি অন করিলাম। আপনারা যারা ইউজ করবা ডেটল এটা এমনিতেই দেখা থাকবো কিলান কিতা করতা। তো অত এটা অন হয়ে গেছে, ভিতরে কিন্তু কাজ চলে এখন। আর ওয়াশিং মেশিন খালি এর লাগে অতটা বোঝা যান না। তো দেখতে পারা অলরেডি পানি পড়া স্টার্ট হয়েছে, আরও যে ওগুলাও ক্লিন করে লাগবো, আমি হাত দিয়া ক্লিন করা লাগতো না। তো ওটা হইল গিয়া বেশি প্লাস পয়েন্ট, আমার এটা ক্লিন করতে ভালো লাগে না, একটু লেজি, আমার লাখান যারা লেজি তারা এটা ইউজ করতে পারেন। তো এখন আমি আপনারা দেখাই আমার ওয়াশিং মেশিন ক্লিন হয়ে গেছে, ভিতর দেখতে পারা কত সুন্দর চিকচিকি করে। তারপরে ও যে গ্লাসটাও এটাও ক্লিন হয়ে গেছে, ভিতরের যে সাইডগুলা এগুলাও ক্লিন অটোমেটিক হয়ে গেছে। আমার আর হাত দিয়া এগুলা করা লাগে না, জাস্ট খালি আমি বাড়াটা ক্লিন করবো আমার হাত দিয়া। সো আমি লেফট ওভার যেগুলো রাখছিলাম ওগুন দিয়া আমি এখন অল্প একটু পানি মিক্স করিয়া তারপরে আমি ওগুলা দিয়া একটা স্পঞ্জের সাহায্যে ওয়াশিং মেশিনের বাইরে সাইড খুব বালাটিকে ক্লিন করে লাইম। একটু পানি মিক্স করিয়া অবশ্যই করবা, নাইলে কিন্তু বেশি মানে স্লিপারি থাকবো এর লাগি। তো পানি মিক্স করলে স্লিপারিটা একটু কমে। তারপরেও তো আমি বাইরে সাইড একটু আস্তে আস্তে ঘষে নিলাম কি। যে কোনো জিনিসেরও একটু যত্ন করা লাগে, মেশিনারি জিনিসের একটু বেশিও যত্ন করা লাগে, তাইলে এই জিনিসটা বেশি দিন আমরা ইউজ করতাম পারবো। তো এখন আপনারা দেখাই আমি যে ভিতর সাইড কইছিলাম, তো দেখতে পারা আপনারা যে সুন্দর ক্লিন হয়েছে, আমি কিন্তু কিচ্ছু করছি না হাত দিয়া। তো এর লাগে আমার এটা বেশি ভালো লাগে, এগুলা সব সাইডে দিয়া যদি সুন্দর করে লাগে তাইলে খুব সুন্দর হইয়া ক্লিন হয় ভিতরটা। তো অত আমার ওয়াশিং মেশিন মোটামুটি ক্লিন হয়ে গেছে। তারপরে আমি একটা ড্রাই স্পঞ্জের সাহায্যে এক্সট্রা যে স্লিপারি ভাব আছে ওগুলো আমি তুলি রাইমো। তারপরে এইটারে ভিজাইয়া আরও 2-3 বার লাখান একটু মুছিয়া লাখান। আমি এভরি 2-3 মান্থ আমার ওয়াশিং মেশিন রে ক্লিন করি ভিতর বাইর।
আমি একটা কমেন্ট পাইছিলাম যে আমার এজন আপু জিজ্ঞেস করছিলা কিলাখান আমি ওয়াশিং মেশিনের যত্ন নেই, তো এর লাগিও আজকের ভিডিওটা করা। আশা করি আপু আমার আজকের ভিডিও দেখরা ওলাখান আপনারা আমার কমেন্ট করে জানাই বা আপনারা কিতা দেখতে চাইন, তাইলে আমিও আইডিয়া পাইমো আপনারা লাগি কিতা রেকর্ড করতাম। আশা করি আমার আজকের ভিডিও আপনারা খুব ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবা না। আর সুন্দর সুন্দর কমেন্ট করবা, আমি আপনারা সুন্দর সুন্দর কমেন্ট পড়ার অপেক্ষা থাকি। আমারে আর আমার ফ্যামিলিরে আপনারা দোয়াত মনে রাখবা। আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।